আজকের ইমার্জেন্সি সার্ভিস নো স্টার্ট স্কুটি বেরিয়ে পড়লাম আমরা একটি ইমার্জেন্সি সার্ভিস দিতে। রাজপুর ময়লাপোতা একটি জায়গা বলে আছে, সেখানে আমরা যাচ্ছি। একটি স্কুটি না স্টার্ট হয়, আমরা বাড়ি গিয়ে স্কুটিটিকে স্টার্ট করে দিয়ে আসার জন্য চলতে শুরু করলাম। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ওই স্কুটিটিকে ইমার্জেন্সি পরিষেবা দিয়ে স্টার্ট করে দিলাম। আমি আশা করি আপনারা আমার এই ঐশী অটোমোবাইলের ইমার্জেন্সি চ্যানেলটা দেখছেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অপরকে শেয়ার করে আমার এই কাজের জায়গাটাকে বাড়িয়ে দিয়ে সাহায্যের হাত বাড়াবেন।